আজানের সময় কুকুর কেন কাঁদে এর রহস্য জানলে আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, মসজিদ থেকে যখন আজানের ধ্বনি ভেসে আসে তখন আশেপাশের কুকুরগুলো ডাকাডাকি করতে থাকে। এই বিষয়ে হাদিস শরীফে এসেছে, আজানের সময় ইবলিশ শয়তান এদিক সেদিক ছুটাছুটি করতে থাকে এবং পালানোর জন্য জায়গা খুঁজতে থাকে, কেননা সে আজানের ধ্বনি সহ্য করতে পারে না। ঠিক তখন কুকুর শয়তানের ছুটাছুটি দেখতে পায়। তাই হাদিসে এসেছে, যখন তোমরা কুকুরের ডাক শুনতে পাও তখন অভিশপ্ত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাও। অপরদিকে মোরগের ডাক শুনলে আল্লাহর কাছে রহমত প্রার্থনা করবে, কেননা মোরগ ফেরেশতা দেখলে ডাক দেয়। সুবহানাল্লাহ।